তুমি জানো, কিছু মানুষ জীবনে আসে ঠিক বৃষ্টির মতো। প্রথমে ঠান্ডা, শান্ত, স্নিগ্ধ, তারপর ধীরে ধীরে সব কিছু ভিজিয়ে দিয়ে যায়, কিন্তু শেষে রেখে যায় শুধু কাদামাটি, যেখানে নিজেকেও চিনতে পারি না আর। আমি একসময় ভেবেছিলাম ভালোবাসা মানেই আলোর উৎসব, কিন্তু তুমি প্রমাণ করে দিয়েছিলে আলো থেকেও আগুন জ্বলে উঠতে পারে যদি সে ভুল হৃদয়ে পড়ে। তুমি হাসলে আমার বুক কেঁপে উঠত, এখন তুমি হাসলে আমার ভেতরটা পুড়ে যায়। আগে তোমার চোখে নিজের ছায়া দেখতাম, এখন দেখি শুধু অপরিচিত এক অন্ধকার, যে আমাকে ভুলে গেছে কিন্তু আমার বুকের ভেতর এখনো বাস করে। কখনো কখনো আমি ভাবি, তুমি যদি একটু কম সুন্দর হতে, একটু কম মায়াবী হতে, হয়তো আমি বেঁচে যেতাম। তুমি যে কমলতাকে অস্ত্র বানিয়েছিলে, সেটা দিয়ে আমাকে হত্যা করেছিলে খুব নরমভাবে, ভালোবাসার নামে। ভালোবাসা নয়, ওটা ছিল এক ধরনের অভিশাপ, যেখানে আমি ছিলাম বন্দী আর তুমি ছিলে আমার শাস্তি। আমি অনেকদিন ধরেই মরছি, শুধু পার্থক্য এই, আমি আজও তোমাকে মনে করি জীবিতের মতো, অথচ তুমি আমাকে মেরে ফেলেছ অনেক আগেই। ভালোবাসা শেষ হয়ে গেলে মানুষ মারা যায় না, শুধু ভেতরের আলোটা নিভে যায়। আর আমি আজও সে অন্ধকারে বসে আছি, তুমি ফিরে আসবে না জেনেও অপেক্ষা করছি। তুমি জানো, একসময় আমি ঘড়ির কাঁটার মতো বেঁচেছিলাম। তোমার সময় মতো জাগতাম, তোমার সময় মতো হাসতাম, তোমার সময় মতো কাঁদতাম। তুমি চলে যাওয়ার পর ঘড়িটা এখনো চলে, কিন্তু সময় যেন থেমে গেছে কোথাও। রাতে ঘুম আসে না, আমি জানালার পাশে বসে থাকি, বাতাসে তোমার গন্ধ খুঁজি। তুমি নেই, কিন্তু তোমার উপস্থিতি আছে, ঠিক বাতাসের মতো, যাকে দেখা যায় না তবু অনুভব করা যায় বুকের গভীরে। মানুষ ভাবে বিচ্ছেদ মানে দুজনের আলাদা হয়ে যাওয়া, কিন্তু আসলে না। বিচ্ছেদ মানে একজন থেকে আরেকজনের ভেতরে বাস করার ক্ষমতা হারিয়ে ফেলা। তুমি চলে গেছো, কিন্তু আমি আজও তোমার ভেতরে আছি। শুধু তুমি অনুভব করো না, কারণ তুমি ব্যস্ত হয়ে গেছো নতুন কারো ভালোবাসায়। আমি কখনো তোমাকে অভিশাপ দিইনি, কারণ ভালোবাসা যদি সত্যি হয়, সেখানে অভিশাপের জায়গা থাকে না। তবে হ্যাঁ, প্রতিদিন একটা ছোট্ট মৃত্যু অনুভব করি, যখন দেখি তুমি হাসছো, অথচ আমি তোমার সেই হাসির কারণ নই। তুমি জানো, এখন আমার জীবনটা ঠিক নিভে যাওয়া প্রদীপের মতো। আলো নেই, কিন্তু ধোঁয়াটা এখনো উঠছে, আর সে ধোঁয়াতেই তোমার ছবি দেখি প্রতি রাতে। তুমি ছিলে আমার শান্তির নাম, কিন্তু শেষে তুমি হয়ে গেলে আমার সবচেয়ে বড় যন্ত্রণার কারণ। তুমি শেখালে মানুষ ভালোবেসেও ধ্বংস হতে পারে, আর ভালোবাসাও কখনো কখনো হয়ে যায় শাস্তি। প্রতিদিন সকালে আমি আয়নার সামনে দাঁড়াই, কিন্তু যে মানুষটাকে দেখি তাকে চিনি না আর। চোখের নিচে ঘুমহীন কালো দাগ, ঠোঁটে শুকিয়ে যাওয়া হাসি, আর বুকের ভেতর সেই একই শূন্যতা, যেখানে একদিন তুমি ছিলে। তুমি চলে যাওয়ার পর আমি শিখেছি, ভালোবাসা মানুষকে মারে না, কিন্তু মানুষটাকে বদলে দেয়। আগে যেভাবে মানুষকে বিশ্বাস করতাম, এখন সেভাবে আয়নাকেও বিশ্বাস করতে পারি না, কারণ আমার প্রতিফলনও যেন আজ তোমার মতো ঠান্ডা, নির্লিপ্ত, অনুভূতিহীন। একসময় আমি ভেবেছিলাম সময় সব সারিয়ে দেয়, কিন্তু না, সময় কিছু সারায় না। সময় শুধু শেখায় কষ্ট নিয়ে কীভাবে বাঁচতে হয়। তুমি এখন অন্য কারোর সাথে আছো আমি জানি, তুমি হয়তো হাসো, গল্প করো, ভালোবাসো, আর আমি প্রতিদিন নিজেকে বোঝাই সব ঠিক আছে, অথচ ভেতরে ভেতরে আমি ধ্বংস হয়ে যাচ্ছি। রাতের নীরবতা এখন আমার বন্ধু। আমি কথা বলে নিঃশব্দে, চোখের জল নিয়ে লিখি সেই চিঠি, যা কোনোদিনও পাঠাবো না তোমাকে, কারণ তুমি হয়তো পড়তেও না, যেমন তুমি আমাকে আর কখনো পড়ে বুঝতে চাওনি। একটা কথা জানো, ভালোবাসা যখন শেষ হয়, তখন মানুষ অন্য কাউকে হারায় না, সে নিজের এক অংশকেও হারিয়ে ফেলে চিরতরে। আর আমি হারিয়েছি আমার সবচেয়ে কোমল অংশটা, যে অংশটা তোমায় নিঃশর্তে ভালোবাসত। এখন আমি কেবল বেঁচে আছি তোমার স্মৃতির ধুলোয় ঢাকা এক জীবনের ভেতর, যেখানে প্রতিটি নিঃশ্বাসে তোমার নামটা ভেসে আসে,
আর প্রতিটি নীরবতায় শোনা যায় আমি এখনও তোমায় ভুলতে পারিনি। আমি এখন বুঝি ভালোবাসা শেষ হয়ে গেলে মানুষ মরে না, সে শুধু ধীরে ধীরে বেঁচে থাকার অভ্যাসটা ভুলে যায়। যেমন আমি ভুলে গেছি হাসতে, ভুলে গেছি রোদে দাঁড়িয়ে চোখ মিটমিট করতে, ভুলে গেছি নিজের নামটা কত সুন্দর শোনাতো তোমার মুখে। রাতে ঘুম আসে না বলেছিলাম, তাই না? এখন ঘুম এলেও ভয় পাই, কারণ স্বপ্নেও তুমি ফিরে আসো, আগের মতোই কোমল, আগের মতোই মায়াবী। কিন্তু ঘুম ভাঙলে দেখি আমি আবার সে একলা ঘরে, দেওয়ালে শুধু তোমার ছবির ছায়া। জানো, আমার বন্ধুরা ভাবে আমি এগিয়ে গেছি, তারা ভাবে সময় সব ঠিক করে দিয়েছে, কিন্তু আসলে আমি শিখে গেছি কষ্ট লুকিয়ে হাসতে, শিখে গেছি ভেতরের মৃত্যু ঢেকে রাখতে একটা নকল হাসির মুখোশ পরে। তুমি বলেছিলে একদিন তুমি আমাকে ভুলে যাবে, তুমি ভুল বলেছিলে। ভুলতে পারলে হয়তো শান্তি পেতাম, কিন্তু তুমি আমার রক্তে মিশে গেছো। ভুললেও আমি তো নিজেকে ভুলতে পারি না। এখন কখনো রাস্তায় হাঁটতে হাঁটতে তোমার মতো কাউকে দেখি, আর বুকের ভেতরটা হঠাৎ থেমে যায় এক মুহূর্তের জন্য। ভুল বোঝো না, আমি তোমাকে খুঁজি না আর, আমি শুধু খুঁজি সেই মানুষটাকে যে একসময় আমার ছিল, অথচ এখন কেবল স্মৃতির ছায়ায় বেঁচে আছে। তুমি জানো আমার সবচেয়ে বড় ভয়টা কি? একদিন হয়তো সত্যিই আমি তোমাকে ভুলে যাব, কিন্তু সেই দিন আমি নিজেকেও খুঁজে পাবো না আর। কারণ আমার প্রতিটি নিঃশ্বাসের মধ্যে তুমি আছো, প্রতিটি নীরবতার মধ্যে তোমার অনুপস্থিতি, আর প্রতিটি ভোরে আমি খুঁজে ফিরি তোমাকে নয়, সে আমিটাকে যে তোমায় ভালোবাসতে শিখেছিল একদিন। আজকাল আমি আর তোমার নাম নিই না, কিন্তু আমার নীরবতাতেই তোমার প্রতিধ্বনি বাজে। তোমাকে ভুলে গেছি এই মিথ্যাটা আমি প্রতিদিন নিজেকে বলি, শুধু যাতে বুকের ব্যথাটা একটু সহনীয় হয়। বুঝে গেছি কিছু মানুষকে ভালোবাসা যায়, কিন্তু তাদের সঙ্গে থাকা যায় না। তুমি ছিলে ঠিক তেমনই, যাকে ছাড়া আমি বাঁচতে পারি না, কিন্তু যাকে পেলে আমি নিজেকে হারিয়ে ফেলি। ভালোবাসা একসময় আশ্রয় ছিল, এখন সেটাই পরিণত হয়েছে অভ্যেসে। আমি জানি না ভালোবাসা কি কখনো পুরোপুরি শেষ হয়, নাকি সময়ের সঙ্গে শুধু রূপ পাল্টায়। ভালোবাসা থেকে হয়ে যায় স্মৃতি, স্মৃতি থেকে হয়ে যায় যন্ত্রণা, আর যন্ত্রণা থেকেই গড়ে ওঠে এক নতুন মানুষ। তুমি হয়তো এখন সুখে আছো তোমার জীবনের নতুন মানুষটার সঙ্গে, সে হয়তো তোমায় হাসায়, তোমায় আদর করে, কিন্তু আমি শুধু প্রার্থনা করি সে যেন কখনো তোমাকে কাঁদায় না যেমনটা আমি করেছি। কারণ তুমি কান্নার জন্য নও, তুমি তো এক হাসির মতো, যে হাসি একসময় আমার জীবন আলোকিত করেছিল। আমি তোমাকে ক্ষমা করেছি, না তোমার জন্য না নিজের জন্য, কারণ ঘৃণায় বাঁচলেই হৃদয় ভারী হয়ে যায়, আর আমি এখন হালকা হতে চাই। যেমন তোমার চলে যাওয়া আমাকে শূন্য করে দিয়েছিল, তেমনি সেই শূন্যতায় আমি একটু শান্তি খুঁজতে চাই। হয়তো একদিন রাস্তায় দেখা হবে আমাদের, তুমি পাশ কাটিয়ে চলে যাবে, আর আমি হাসবো, মিথ্যে হাসি, তবু শান্ত এক হাসি। কারণ সেদিন আমি জানবো যে আমি আর তোমার অপেক্ষায় নেই, শুধু তোমার স্মৃতির সঙ্গে সহাবস্থানে বাঁচতে শিখেছি। কখনো কখনো রাতে হাঁটতে বের হই, একটা নিঃশব্দ রাস্তা, আলোর আঁধারে মিশলে ভেজা বাতাসে তোমার গন্ধটা পাই। তখন বুকের ভেতরটা হঠাৎ করে কেঁপে ওঠে, মনে হয় তুমি ঠিক পাশে হাঁটছো, নরম চুলগুলো হাওয়ায় উঠছে, আর আমি আগের মতোই তোমার ছায়ার পেছনে হারিয়ে যাচ্ছি। কিন্তু এখন আমি জানি তুমি নেই, তুমি আর ফিরবে না। ভালোবাসা মানে ফেরার প্রতিশ্রুতি নয়, ভালোবাসা মানে কেউ চলে গেলেও তার উপস্থিতি তোমার ভেতরে থেকে যাওয়া। তুমি আছো আমার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা দুঃস্বপ্নে, প্রতিটি নিঃসঙ্গ ভোরে। আমি আজকাল আর কাউকে ভালোবাসার কথা বলি না, কারণ আমি জানি ভালোবাসা কোনো শব্দ নয়, ওটাও এক প্রকার আগুন, যেখানে আমি একবার জ্বলেছি আর ছাই হয়ে গিয়েছি ভেতর থেকে। মানুষ ভাবে আমি তুমি ভুলে গেছি, কিন্তু সত্যিটা হলো আমি তোমার সঙ্গে বাঁচতে শিখেছি তোমাকে হারিয়ে। তুমি চলে গিয়েছো, কিন্তু তোমার ছায়া এখনও আমার চরিত্রের অংশ। তোমার অনুপস্থিতিই আজ আমার স্থিরতা। তুমি জানো আমি এখন হাসতে পারি, কিন্তু সেই হাসির ভেতরে একটুখানি কান্না লুকিয়ে থাকে। যেমন আকাশে মেঘের আড়ালে রোদ লুকিয়ে থাকে, তেমনি আমি আমার যন্ত্রণা লুকিয়ে রাখি, যেন কেউ টের না পায়। আমি বুঝে গেছি ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু তার রূপ বদলে যায়। কখনো সেটা হয়ে যায় কবিতা, কখনো স্মৃতি,
আর কখনো হয়ে যায় এক নিঃশব্দ প্রার্থনা, যেখানে আমি তোমার সুখ চাই, যদিও সেই সুখে আমার জায়গা নেই। আজ আমি তোমায় আর ডাকবো না, না কোনো আক্ষেপে, না কোনো অভিমানে। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর ভুল, যে ভুল থেকে আমি ভালোবাসা শিখেছি, অভিমান শিখেছি, আর বেঁচে থাকার অর্থ বুঝেছি। তুমি ফিরে এসো না, কারণ এখন আমি শিখে গেছি কিছু ভালোবাসা দূরত্বেই সবচেয়ে বেশি পবিত্র থাকে।